আব্বা ওই কি হয়েছে? আব্বা তোমাক তো জান্নাত দেওয়ার ব্যবস্থা করতে আসছো মুই। তারপরে কি করিসু? ইকে ওয়া শুনে যে হুজুর বললো দান খরাত করে বিনা হিসেবে জান্নাত পায়। হ, তারা ঠিকই কইছে। তোমার তো আবার পাপের অভাব নাই, তা তোমার ঘরে গরু বেচা 4 লাখ টাকা ছিল, আমি সব টাকা গরিব দুঃখী দান করে দিছি। হ্যাঁ আব্বা এত তাড়াতাড়ি জান্নাত চলে গেল। ওই গ্রামবাসী তাড়াতাড়ি মাইকিং কর, আব্বা জান্নাত চলে গেছে।